সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকের পর্বটি সাজিয়েছি একটি ভিন্নধর্মী রেসিপি দিয়ে। আজকে তৈরি করে দেখাবো পুঁইশাক দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। আমরা যেভাবে বেগুনি তৈরি করি ঠিক সেভাবেই এই পুঁইশাকের নাস্তাটি তৈরি করব। এটি খেতে কিন্তু অসম্ভব মজার, যেটি আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো মজাদার এই পুঁইশাকের নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই পুঁইশাক গাছ থেকে কিছু পুঁইশাকের পাতা নিয়ে নিচ্ছি। তো এই নাস্তাটির নাম কি দিব সেটা আমি ভেবে পাচ্ছি না। আপনারা এই কমেন্ট বক্সে জানিয়ে দিন এই নাস্তাটির নাম কি দেওয়া যায়। যেহেতু এটি বেগুনের মতো করে তৈরি করব, তাই আমার মেয়ে এটির নাম দিয়েছে পুইনি। এই নামটি আপনাদের কেমন লেগেছে সেটিও আমাকে জানাবেন। তো আমি প্রায় এখানে 6 থেকে 7টি পাতা নিয়েছি এবং এগুলোকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর পাতাগুলোর ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এবার এর জন্য ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে অবশ্যই অল্প অল্প করে পানি দিয়েই ব্যাটারটি তৈরি করবেন, না হলে দেখা যায় খুব বেশি পরিমাণে পানি একসাথে দিলে তখন ব্যাটারটি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন আবার ব্যাটারটি ঠিক করতে একটু কষ্ট হয়ে যাবে, তাই অল্প অল্প করে পানি দিয়েই ব্যাটারটি তৈরি করবেন। তো ব্যাটারটিকে একটু মিশিয়ে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা এবং 1/4 কাপ পরিমাণ হালকা কুসুম গরম তেল। যেহেতু ব্যাটারটি এখনও কিছুটা ঘন রয়েছে, তাই এর সাথে আরও কিছু পানি অ্যাড করে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। তারপর সব কিছুকে একসাথে আবারও ভালো করে মিক্স করে নিব। লক্ষ্য রাখবেন ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা হবে না, এর ঘনত্বটা একটু বেশি হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা আসলে কতটুকু হবে। তো ব্যাটারটি এরকম ঘন হলে নাস্তাটি অনেক বেশি ক্রিসপি এবং ফুলকো হবে। তো এবার নাস্তাটি তৈরি করার পালা। তার জন্য আমি চুলায় আগে থেকেই পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি এবং একটি পুঁইশাকের পাতা নিয়ে ব্যাটারটির মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে, যাতে করে পাতাটি সব দিক থেকে ভালো করে কোট হয়ে যায়। তারপর পুঁইশাকটিকে গরম তেলে দিয়ে দিতে হবে। মনে রাখবেন প্রথম অবস্থায় তেলগুলোকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলের মধ্যে পাতাটি দেওয়ার পর চুলার আঁচটিকে একটু কমিয়ে নিতে হবে, যাতে করে উপর থেকে পুড়ে না যায় এবং পাতাটি ভালো করে কুক হয়। তো এভাবেই সময় নিয়ে নাস্তাটিকে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম পছন্দনীয় কালার চলে আসবে তখন এগুলোকে নামিয়ে নিব। তো একইভাবে আমি এখানে সবগুলো নাস্তা তৈরি করে নিব। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মজাদার পুঁইশাকের নাস্তা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাস্তাটি আসলে কতটা ক্রিসপি এবং ফুলকো হয়েছে, এবং এটি খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার একটি নাস্তা। তো আমার ভিন্নধর্মী এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। আর যারা এরই মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার রেসিপিগুলো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আর এই নাস্তাটির নাম কী দেওয়া যায় সেটি অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।